অনেকে আমাকে বেশ কিছুদিন ধরে বলছেন যে হৃদয় ভাই আমাদের মোবাইল ফোনে প্রচুর পরিমাণে সাউন্ড কম হয়, আমরা মোবাইল ফোনে কথা বলার সময় ঠিকঠাক কথা শুনতে পারি না এবং মিউজিক প্লে করলে মিউজিকের সাউন্ড অনেক কম হয়। সো আপনাদের কথার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিও বানানো। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদের মোবাইল ফোনের সাউন্ড কিভাবে পূর্বের থেকে বর্তমানে ডাবলে পরিণত করবেন। চলুন দেখে আসি। এরকম ইম্পর্টেন্ট আরও টিপস আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, যে আপনার অনেক কাজে দেবে এবং আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। শুরুতে আপনার ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সার্চ বক্সে লিখবেন ভলিউম বুস্টার। এই যে দেখুন, এই যে অ্যাপটি ডিসপ্লেতে দেখা যাচ্ছে, এই অ্যাপটি আপনার এখান থেকে ইনস্টল করে নেবেন। দেন এই যে ওপেন রয়েছে, ওপেনে জাস্ট একবার ট্যাপ দিবেন। দেন এখানে প্রাথমিক পারমিশন দিয়ে নেবেন। দেন এই যে দেখুন, এখানে ভালো করে ফলো করুন। এখানে দেখুন ভলিউম 0% রয়েছে। এই যে এটি দেখুন, আমি আপনাদেরকে বলবো যে 30%-এর উপরে না দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে বুস্ট, এটিও দেখুন 0% করা রয়েছে। সো এটিও আমি আপনাদেরকে বলবো 30%-এর নিচে রাখার জন্য, কখনোই 30%-এর বাইরে দিবেন না, অবশ্যই 30%-এর ভিতরে দেওয়ার ট্রাই করবেন। ওকে, আপনার কাজ শেষ। এখানে ব্যাক বাটনে ক্লিক করে হোম পেজে চলে আসবেন। এখন যদি আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো মিউজিক, এক কথায় যে কোনো মিউজিক যখন শুনবেন তখন দেখবেন প্রচুর পরিমাণে সাউন্ড বেড়ে গেছে এবং কারোর সাথে যখন ফোন কলে কথা বলবেন দেখবেন কলিং সাউন্ড অনেক বেড়ে গেছে। দ্যাটস ইট।